টার্কুইশ কালার অ্যান্ড মাস্টার্ড ইয়েলো কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন করা আছে। এটাও কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের সাথে একটা গ্রিনিশ টোন দিয়ে হোয়াইট টোন দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমাদের ডিজাইনটা করা আছে। আমরা বৃষ্টিতে ভিজলে ঘামে ভিজলেও কিন্তু কিছু হবে না, খুবই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখানে আমাদের একটা জর্ডানের লোগো আছে, এখানে পিএসজি এর একটা লোগো আছে। খুব সুন্দর করে কিন্তু আমাদের এই জার্সিগুলো তৈরি করা হয়ে থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দিস ইজ তাসমিয়া ফ্রম AMZ Express। আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম, অ্যান্ড আজকেও কিন্তু কিছু এক্সক্লুসিভ কালেকশন আমরা দেখে নিব। বাট তার আগে যেটা করব সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আমরা একটু বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর 9, রোড নাম্বার 2, হাউস নাম্বার 7, গ্রাউন্ড ফ্লোর। অ্যান্ড এখানে এলে কিন্তু আপনারা আমাদেরকে সপ্তাহে 7 দিনই পেয়ে যাবেন, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। সো ফার্স্টে আমরা যেটা করব এটা হচ্ছে আমি যে টি শার্টটা পরে আছি সেটা দিয়ে আমরা শুরু করব। পিএসজির একটা জার্সি। আপনারা কিন্তু সবাই জানেন যে আমরা মেসি যাওয়ার পরে কিন্তু সবাই অনেকেই পিএসজির ফ্যান হয়ে গিয়েছি। সো সেক্ষেত্রে কিন্তু আমরা পিএসজির জার্সিটা সবাই পরতে পারবো যারা আমরা ফ্যান আছি মেসির। আর আমার মনে হয় যে বাংলাদেশের ম্যাক্সিমামই আমরা মেসির ফ্যান, রাইট? সো পিএসজির খুব সুন্দর একটা জার্সি, আর এগুলোর কিন্তু ডিমান্ডও খুব বেড়ে গেছে বিকজ সামনে বিশ্বকাপ অ্যান্ড সব কিছুর জন্য কিন্তু আমাদের এই জার্সিগুলো খুবই ডিমান্ডিং একটা সাবজেক্ট হয়ে গিয়েছে। সো আমাদের কাফের এই পোর্শনটাতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। সো খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল দিয়ে করা, অ্যান্ড এটা কিন্তু আমরা বৃষ্টিতে ভিজলে ঘামে ভিজলেও কিন্তু কিছু হবে না, খুবই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু এই টি শার্টটা পুরো এক মুঠের মধ্যে নিয়ে নিতে পারছি। সো এ থেকে কিন্তু আপনারা বুঝতে পারছেন আমাদের প্রোডাক্টটা কতটা কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল দিয়ে করা। আচ্ছা, নেক্সটে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের আরেকটা টি শার্ট। এটা হচ্ছে আমাদের আন্ডার আর্মোরের একটা লোগো করা আছে, আমরা একটু যদি দেখে নেই। এখানে কিন্তু আন্ডার আর্মোরের একটা লোগো আছে, অ্যান্ড আমাদের ব্ল্যাকের সাথে কিন্তু খুব সুন্দর করে রেডের একটা কম্বিনেশন করা আছে। সো যখন এটা আমরা পরবো তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। অলরাইট, সো নেক্সটে আমরা মুভ অন করব আমাদের রেড ওয়ানে। রেড কিন্তু আমাদের নাইকির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। রেডের সাথে কিন্তু হোয়াইটের একটা কম্বিনেশন অলওয়েজ আমাদের ভাল লাগে, রাইট? অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ব্ল্যাক ওয়ার্ক করা আছে। সো ডিটেইলিংগুলো কিন্তু খুব সুন্দর করে করা হয়ে থাকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের। আর আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে থাকছি, মানে কালার গ্যারান্টি যেটা, সেই গ্যারান্টিটা কিন্তু দিয়ে থাকছি। আর প্রোডাক্ট রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য কিন্তু আপনারা আমাদেরকে রিচ আউট করতে পারেন। অলরাইট, সো এখন যেটা করব আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সটে আমরা দেখতেই পাচ্ছি ইউনেক্সের একটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ব্লু, হোয়াইট, রেড সব কিছু কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন করা। অলরাইট, সো আরেকটা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের বান্ডেল সম্পর্কে। আমাদের কিন্তু প্রত্যেকটা বান্ডেলে 6 পিস করে থাকে, আর আমাদের রেশিওটা হচ্ছে 2:2, মিডিয়াম, লার্জ, এক্সেল, এই 3টা সাইজে 2:2 করে থাকবে। একই কালারের জন্য 6টা পিস থাকবে একই বান্ডেলে, অ্যান্ড আপনাদের মিনিমাম কিন্তু 36 পিস করে নিতে হবে। আর আমাদের শুধুমাত্র আমরা কিন্তু এখানে হোলসেলটাই করে থাকি, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না। অলরাইট, সো নেক্সটে যেটা দেখছি এটাও কিন্তু খুব সুন্দর একটা ক্যামোফ্লাজের করা আছে, খুবই প্রিটি একটা ডিজাইন। অ্যান্ড নেক্সটে চলে যাব এখন আমরা হোয়াইট কালারের সাথে একটা, এটা কালারটাকে আমরা টার্কুইশ কালার বলতে পারি। টার্কুইশ কালার অ্যান্ড মাস্টার্ড ইয়েলো কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন করা আছে। ওকে, সো নেক্সট ওয়ান হচ্ছে আমাদের, এটাও খুব সুন্দর একটা কালেকশন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের কালেকশনগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই পড়তে পারে, কোনো জেন্ডারের জন্য কোনো ভেদাভেদ নেই, আমাদের কিন্তু ইউনিসেক্স হিসেবে সবাই এগুলো পরে ফেলতে পারবে। আচ্ছা, সো নেক্সটে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের অ্যাডিডাসের একটা কালেকশন। খুবই সুন্দর হোয়াইটের সাথে ব্ল্যাক, রেড, গ্রিনের একটা সুন্দর কম্বিনেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অলরাইট, নেক্সট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে আমাদের দিস ওয়ান। এটাও কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের সাথে একটা গ্রিনিশ টোন দিয়ে হোয়াইট টোন দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমাদের ডিজাইনটা করা আছে। অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট, এখন আমরা দেখব আরেকটা জার্সি। পিএসজির আরেকটা জার্সি কিন্তু খুব সুন্দর করে আমাদের করা আছে। এখানে ডিটেইলিং ওয়ার্কগুলো কিন্তু আপনারা যদি দেখে থাকেন, এখানে আমাদের একটা জর্ডানের লোগো আছে, এখানে পিএসজির একটা লোগো আছে, খুব সুন্দর করে কিন্তু আমাদের এই জার্সিগুলো তৈরি করা হয়ে থাকে।
সো এই ছিল আমাদের আজকের প্রোডাক্টগুলো। ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে আবারও কিছু নিউ প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আনটিল দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিস ইজ তাসমিয়া সাইনিং অফ। আল্লাহ হাফেজ।